সন্তানের সম্পর্ক এত অবিচ্ছেদ্য যে মা যে রূপেই থাকুক সন্তান ঠিক তাকে চিনে নেয়। সেই নিয়ে একটা কবিতা। আমার মা না হয়ে তুমি আর কারো মা হলে ভাবছো তোমায় চিনতেম না, যেতেম না ওই কোলে। মজারও হতো ভারী, দু জায়গায় থাকতো বাড়ি। আমি থাকতেম এই গায়েতে, তুমি পাড়ের গায়ে। এইখানেতে দিনের বেলা যা কিছু সব হতো খেলা। দিন ফুরলেই তোমার কাছে পেরিয়ে যেতেম নাই। হঠাৎ এসে পিছন দিকে আমি বলতেম, বল দেখি কে। তুমি ভাবতে চেনার মতো, চিনি নে তো তবু। তখন কোলে ঝাঁপিয়ে পড়ে আমি বলতেম গলা ধরে, আমায় তোমায় চিনতে হবে, আমি তোমার অবু। ওই পাড়েতে যখন তুমি আনতে যেতে জল, এই পাড়েতে তখন ঘাটে বল দেখি কে বল। কাগজ করা নৌকাটিকে ভাসিয়ে দিতেন তোমার দিকে। যদি গিয়ে পৌঁছতো সে, বুঝতে কিসে কার। সাঁতার আমি শিখিনি যে, নইলে আমি যেতেম নিচে। আমার পাড়ের থেকে আমি যেতেম তোমার পার। মায়ের পাড়ে অবুর পাড়ে থাকতো তফাৎ, কেউ তা জানি। ধরতে গিয়ে পেত না কো, রইতো না একসাথে। দিনের বেলায় ঘুরে ঘুরে দেখা দেখি দূরে দূরে। সন্ধে বেলায় মিলে যেত অবু আর মাতে। কিন্তু হঠাৎ কোনো দিনে যদি বিপিন মাঝি পার করতে তোমার পারে নাই যেত, মা রাজি। ঘরে তোমার প্রদীপ জেলে, ছাতের পরে মাদুর মিলে। বসতে তুমি পায়ের কাছে, বসতো ক্ষান্ত বলে। উঠতো তারা 7 ভাইতে, ডাকতো শেয়াল ধানের খেতে। পুরো ছায়ার মতন বাদুর কোথায় যেতে উঠে। তখন কি মা দেরি দেখে ভয় পেতে না থেকে থেকে? পার হয়ে মা আসতে হতোই, অবু যেথায় আছে। তখন কি আর ছাড়া পেতে, দিতেন কি আর ফিরে যেতে? ধরা পড়তো মায়ের ওপার, অবুর পাড়ের কাছে। ए मालिक तेरे बंदे हम, ऐसे हो हमारे करम। नेकी पर चले और बदी से तले, ताकि हंसते हुए निकले दम। ए मालिक तेरे बंदे हम, बड़ा कमज़ोर है आदमी, अभी लाखों है इसमें कमी। पर तू जो खड़ा है दयालु बड़ा, तेरे कृपा से धरती थमी। दिया तूने हमें जब जन्म, तू ही झेलेगा हम सबके गम। नेकी पर चले और बदी से तले, ताकि हंसते हुए निकले दम। ए मालिक तेरे बंदे हम, जब जुल्मों का हो सामना, तब तू ही हमें थामना। वो बुराई करे हम भलाई भरे, नहीं बदले की हो भावना। बढ़ उठे प्यार का हर कदम, और मिटे बैर का ये भरम। नेकी पर चले और बदी से तले, ताकि हंसते हुए निकले दम। ए मालिक तेरे बंदे हम, ऐसे हो हमारे करम।
नेकी पर चले और बदी से तले, ताकि हंसते हुए निकले दम। ऐ मालिक तेरे बंदे हम। আমি চিনি চিনি তোমার চিনি তুমি থাকো চিনব পারে চিনি আমি চিনি চিনি তোমার চিনি। তোমায় দেখেছি শারদ প্রাতে, তোমায় দেখেছি মাধুরী রাতে, তোমায় দেখেছি দিদি মাঝারে ও গো বিদেশী। আমি আকাশে পাতিয়া গান শুনেছি শুনেছি তোমারই গান, আমি তোমারে সপেছি প্রাণ ও বিদেশিনী। আমি আকাশে পাতিয়া গান শুনেছি শুনেছি তোমারই গান, আমি তোমারে সপেছি প্রাণ ও বিদেশিনী। বন্ধবিয়া শেষে আমি এসেছি নূতন দেশে, আমি অতিথি তোমারই দ্বারে ও বিদেশিনী। আমি চিনি গো চিনি তোমারে ও
ও গো বিদেশিনী, আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী। থ্যাংক ইউ। শঙ্কর ঘোষ। কবিতার নাম মিথ্যে কথা। ভালোই বলে দিব্যি চরণসই, দোষের মধ্যে একটু নাকি মিথ্যে কথা বই। ঘাটশিলাতে যাবার পথে ট্রেন ছুটেছে যখন, মায়ের কাছে বাবার কাছে করছি বপন বপন। হঠাৎ দেখি মাঠের মাঠে চলন্ত সব গাছে এক এক রকম ভঙ্গি ভঙ্গি, এক এক রকম নাচে। দেখো নৃত্যনাট্য, যেই বলেছি আমি, মা বকে দেয় তোমার বড় বেড়েছি ফাজলামি। চিড়িয়াখানা নাম জানো তো আমার সেজো এসো, আদর করে দেখিয়েছিলেন পশুরাজের কিশোর। কদিন পরে চুল খসানো, দেয়াল জুড়ে সেই কবিতার সেই রকমই মূর্তি যেন দেখি। ক্লাসের মধ্যে সুরঞ্জনাকে যে বলেছি জানিস, আমার ঘরের মধ্যে সিংহ বাঁধা আছে। শুনে দিদিমণি বলেন, শোনো এইরকম কথা জানো শুনি না কখনো। এখন আর বলি না সেসব কথা, সামনেই থাকি খুব। কিন্তু সেদিন হয়েছে কি এমনই দেখবো, আকাশ পাড়ে আবার চোখ দিয়েছি আটকে। শরৎ মেঘে দেখতে পেলেন রবীন্দ্রনাথ। তোমায় ভালোবাসি, এটা নিয়ে আজকে আমি কিছু বলবো। কেন কি কালকে আমার বাবার মৃত্যু, আমি সেই জন্য আজকে বাবাকে সাথে নিয়েই মায়ের সাথে এটা বলবো। জন্মের পর বাবা মায়ের পাশে কতবার বসেছি, তবু কখনো কষ্ট করে বলা হয়নি ভালোবাসি বাবা, ভালোবাসি মা। তারা নিঃস্বার্থভাবে দিয়ে গেছেন সময়, পরিশ্রম ও স্নেহ। আমাদের প্রতিটি প্রয়োজনকে নিজের আগে রেখেছেন, তবু তাদের সামনে দাঁড়িয়ে এই ভালোবাসি কথাটুকু কখনো বলাই হয়নি। জীবনের পথে এগোতে গিয়ে কারো কাছে সামান্য মনোযোগ পাওয়ার জন্য কত অনুরোধ, কত বিনয়, কত চেষ্টা করি। একটু জায়গা পেতে মনে মনে কত হিসাব করি, অথচ কোনো চেষ্টা ছাড়াই বাবা মায়ের হৃদয়ে আমাদের স্থান তৈরি থাকে। আমাদের জন্য তাদের দরজা কখনো বন্ধ হয় না। সময়ের ভিড়ে তারা হারিয়ে যাওয়ার আগেই তাই একদিন বলা উচিত ছিল, যা এতদিন শুধু মনে ছিল। আমি সেটা জানি যে রবীন্দ্রনাথের সাহিত্য, গান, কবিতা, উপন্যাস, নাটক সব হলো সীমা অসীমের তত্ত্ব, ভূমি থেকে আকাশের তত্ত্ব। শুধুমাত্র পার্থিব জগতে নয়, অনেক বড় কিছু পরম প্রাপ্তি। তাই রবীন্দ্রনাথই হয়তো মৃত্যুকেও জয় করে বলতে পারেন, না হে ক্ষয় না হে শেষ, না হে দৈনলেশ, সেই পূর্ণতার পায় মনস্থান মাগে। আছে দুঃখ আছে মৃত্যু, বিরহ দহন লাগে। কিন্তু সেই বিরহ বিচ্ছেদকে জয় করে এক কবি গাইতে পারেন, কেন মেঘাসে হৃদয় আকাশে তোমারে দেখিতে দেনা, মোহ মেঘে তোমারে দেখিতে দেনা, মাঝে মাঝে তবু দেখা পাই, চিরদিন কেন পাই না। ক্ষণিক আলোকে আখির পলকে তোমায় যবে পাই দেখিতে,
ওহে হারাই হারাই সদা হয় ভয়, হারাইয়া ফেলি চকিতে হৃদয় না জুড়াতে, হারাইয়া ফেলি চকিতে মাঝে মাঝে তবু দেখা পাই, চিরদিন কেন পাই না, কি করিলে বলো পাইব তোমারে, রাখিব নয়নে নয়নে। ওহে এত প্রেম আমি কোথা পাব না, তোমারে হৃদয় রাখিতে দিব শ্রীচরণে, বিষয় দিব অকাতরে, বিষয় দিব তোমার লাগি, বিষয় বাসনা বিসর্জন, মাঝে মাঝে তবু দেখা পাই। তবু তো রবীন্দ্রনাথ মাঝে মাঝে দেখা পেয়েছেন, আমরা বোধহয় কেউই পাইনি। আজকের এই ভব্য শ্রদ্ধাঞ্জলিতে মায়ের উদ্দেশ্যে, আমাদের সবার মায়ের উদ্দেশ্যে প্রণাম, সকল দর্শক শ্রোতাদের প্রণাম জানিয়ে কবির ভাষায় বলি, হে বন্ধু হে অন্তর তার, এ জীবনে যা কিছু সুন্দর, সকল কিছুই বেজে উঠুক গানে, প্রভু তোমার গানে, তোমার গানে, তোমার গানে খায় যেন সকল ভালোবাসা। আসুন, বোধহয় অনুষ্ঠান শেষের দিকে চলছে, তো তাই সবাই মিলে আমরা রবীন্দ্রনাথ থেকে একটু বাংলাদেশে হুমায়ুন কবিরের ভাষায় গাই। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো, দিও তোমার মালা খানি, বাউলের এই মনটারে আমার ভিতরে বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি, হৃদয় জুড়ে আমার। প্রাণের কথা সে কি বলা যায়, পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে, আয়ুষে চোখের দেখা প্রাণের কথা সে কি বলা যায়। আয় আরেকটি বার আয় রে সখা, প্রাণের মাঝে আয় মোরা, সুখের দুঃখের কথা কব, প্রাণ জুড়াবে যায়। ভোরের বেলায় ফুল তুলেছি, তুলেছি দোলায়, বাজিয়ে বাঁশি গান গেয়েছি বকুলের তলায়। আয় মাঝে হলো ছাড়া ছাড়ি, গেলেন কে কোথায়, আর দেখা যদি হলো সখা, প্রাণের মাঝে আয়। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে, আয়ুষে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা